আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, তা আমরা যারা ফেসবুক ব্যবহার করে থাকি, মেসেঞ্জার ব্যবহার করে থাকি, তো আমাদের মেসেঞ্জারে যখন কেউ কল দেয় তখন একটি রিংটোন বাজতে থাকে। তো এই রিংটোনটি কিন্তু সবার ফোনে কিন্তু বাজতে থাকে। তো আমাদের মেসেঞ্জারে যখন কোনো মেসেজ আসে তখন যে রিংটোনটি বাজে, এই রিংটোন কিন্তু সবার ফোনেই মেসেজ আসলে কিন্তু, অর্থাৎ মেসেঞ্জারে মেসেজ আসলে কিন্তু এই রিংটোনটি বাজতে থাকে। তো মনে করেন যে আপনারা 4-5 জন বন্ধুবান্ধব একসাথে বসে আছেন, সবাই মেসেঞ্জারে বিভিন্ন জনের সাথে চ্যাটিং করতেছে, তো আপনিও কিন্তু চ্যাটিং করতেছেন। তো এখন সবার ফোনে কিন্তু মেসেজ আসতেছে, আপনার ফোনে কিন্তু মেসেজ আসতেছে। তো মেসেজ আসার রিংটোন কিন্তু একই ধরনের রিংটোন কিন্তু সবার ফোনে বাজতেছে। তো কখন কার ফোনে মেসেজ আসতেছে তা কিন্তু বোঝা যায় না, বোঝা কিন্তু খুবই মুশকিল। তো বন্ধুগণ, আপনারা চাইলেই মেসেঞ্জারের রিংটোন চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনাদের মেসেঞ্জারে কেউ যদি কল দেয় তাহলে যেই রিংটোনটি বাজবে সেই রিংটোনটি কিন্তু আপনারা চাইলেই পরিবর্তন করতে পারবেন, পরিবর্তন করে দিয়ে একটি ইউনিক রিংটোন সেট করতে পারবেন। তো এতে করে কিন্তু সবাই অবাক হয়ে যাবে, তারা জানতে চাইবে কিরে তুই এটা কীভাবে করলি। তখন আপনার যদি জানা থাকে খুব সহজেই তাকে এই বিষয়টি বুঝে দিতে পারবেন এবং তাকেও কিন্তু তার মন মতো ভিন্ন ধরনের ইউনিক রিংটোন সেট করে দিতে পারবেন। তো আপনারা যদি মেসেঞ্জারের কোনো মেসেজ আসলে যে রিংটোন বাজে সেটাও যদি পরিবর্তন করতে চান, সেটাও কিন্তু আপনারা খুব সহজেই পরিবর্তন করে ইউনিক রিংটোন বসিয়ে দিতে পারবেন আপনাদের পছন্দ মতোই। তো বন্ধুগণ, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল কাজে চলে যায়, ভিডিওটি শুরু করা যাক। তো এইমাত্র আপনারা যেই টনটি শুনতে পারলেন, এটি কিন্তু একটি মেসেজ আসার টন। অর্থাৎ মেসেঞ্জারে যখন আপনাদেরকে কেউ মেসেজ করবে, এই টনটি কিন্তু সবসময় আপনাদের মেসেঞ্জারে বাজে। অর্থাৎ সবার ফোনেই কিন্তু এই টনটি বাজে যদি মেসেঞ্জারে কোনো মেসেজ আসে। তো এই টনটি আমি আপনাদেরকে পরিবর্তন করে দেখিয়ে দেব। তো এই টনটি হলো যখন আপনাদের মেসেঞ্জারে কেউ কল দেয়, এই টনটি কিন্তু বাজতে থাকে। তো সবার ফোনেই, অর্থাৎ সবার মেসেঞ্জারেই কিন্তু কল দিলে কিন্তু এই একই টন কিন্তু বাজতে থাকে। তো আপনারা খুব সহজেই এই রিংটোনটিও কিন্তু চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনাদের মেসেঞ্জারে যদি কেউ কল দেয় তাহলে কিন্তু ভিন্ন ব্যতিক্রমধর্মী রিংটোন বাজবে। আপনাদের পছন্দ মতো যেই রিংটোনটি আপনারা সেট করে দিবেন সেই ইউনিক রিংটোনটি কিন্তু বাজবে। তো এটা আপনারা কীভাবে করবেন, এর জন্য আপনারা চলে যাবেন আপনাদের মেসেঞ্জার অ্যাপে। তো যেমন আমি আমার মেসেঞ্জার অ্যাপে চলে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জার অ্যাপে আমি ক্লিক করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জারের ইন্টারফেসটি চলে এসেছে। তো আপনারা মোবাইল ফোনের উপরে এই যে বাম পাশের কর্নারে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক প্রোফাইলে যেই ছবিটি সেট করেছি সেই ছবি এখানে চলে আসছে। তো আপনারা ফেসবুক প্রোফাইলে যেই ফটো সেট করে রাখবেন সেই ফটো কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা ফেসবুক প্রোফাইলের ফটোর উপর ক্লিক করে দেবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন যে এমন একটি ইন্টারফেসে কতগুলো অপশন শো হবে আপনার কাছে, নোটিফিকেশনস অ্যান্ড সাউন্ডস। তো আপনারা এই অপশনে ক্লিক করে দেবেন। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে রিংটোন, এই রিংটোন অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে এই যে এটি হচ্ছে মেসেঞ্জারের রিংটোন, যে রিংটোনটি সবসময় সবার ফোনে বাজতে থাকে, সবার ফোনে কিন্তু যে রিংটোনটি সেট করা থাকে। তো আপনার পছন্দ মতো যে কোনো একটি রিংটোন আপনারা মন মতো সেট করে দিতে পারবেন। তো যেমন আমি এই রিংটোনটি সেট করে দিলাম। তো যেমন আমি একটু শুনে এই রিংটোনটি কেমন। এটি হচ্ছে মেসেঞ্জারের রিংটোন, যেটা অটোভাবে সবার ফোনে সেট করা থাকে, অর্থাৎ সবার মেসেঞ্জারে সেট করা থাকে। তো যে রিংটোনটি পছন্দ হয় সেটি আপনারা সেট করতে পারবেন। তো যেমন আমি এটি দিয়ে দিলাম। এরপর আপনারা এই যে নোটিফিকেশন সাউন্ড এই অপশনে ক্লিক করে দিবেন। তো আপনাদের মেসেঞ্জারে যখন কোনো মেসেজ আসে তখন কিন্তু এই টোনটি বাজতে থাকে। তো আপনারা চাইলে এই টোনটিও কিন্তু আপনাদের মন মতো পরিবর্তন করতে পারবেন। তো যেমন এই যে এখানে অনেক ইউনিক রিংটোন আছে, তো আপনারা চাইলে যে কোনো টোন দিয়ে দিতে পারবেন। অর্থাৎ আপনাদের মেসেঞ্জারে কোনো মেসেজ আসলে এই টোনগুলো বাজবে, আপনারা যেই টোনটি সেট করে দিবেন। তো আপনারা চাইলে এইভাবে খুব সহজেই আপনাদের মেসেঞ্জারের রিংটোন এবং নোটিফিকেশনের শব্দ চেঞ্জ করতে পারবেন। তো আশা করছি যে ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।